আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, এই দিনটাকে চেষ্টা করি একটু স্পেশালভাবে সাজানোর জন্য। আজকের ভিডিওতে আমরা ২ টা পিসি বিল দেখাবো। একটা পিসি বিলের বাজার দর হয়েছে মাত্র ৩৬,৫০০ টাকা এবং আরেকটি পিসি বিলের বাজার দর হয়েছে মাত্র ৪৮,৫০০ টাকা। আর ২ টা বাজারের পিসি বিল বর্তমান সময়ে খুব জনপ্রিয় বিল হবে বলে আমি আশা রাখি। তো আজকের এই পিসি বিলের সাথে কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি ওয়ারেন্টি সার্ভিস পাবেন, পাশাপাশি এই পিসি বিল দিয়ে আপনারা কি কাজ করতে পারবেন, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রাসেল হোসেন। দেখা হচ্ছে ইন্টোর পর। তো ভিউয়ার্স, আগেই বলে নিচ্ছি আজকের ভিডিওতে আমরা পিসি বিল দেখাবো টোটাল ২টা। একটা হলো ৩৬,৫০০ এবং আরেকটা হলো ৪৮,৫০০। আমরা সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করবো, এটা বাজার দর হয়েছে মাত্র ৩৬,৫০০ টাকা। এই ৩৬,৫০০ টাকা বাজারের পিসি বিলের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি AMD Ryzen 5 5650G। এটা কিন্তু নতুন আসছে, আপনারা জানেন আগে কিন্তু 5600G ছিল, এখন কিন্তু 5650G। এটা ৩ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এটা মার্কেটে চলে হলো ১৭,৫০০ থেকে ১৭,৮০০ টাকা। বাট আমরা এই বিলের সাথে স্পেশালি ডিসকাউন্টের দাম ধরেছি মাত্র ১৬,৫০০ টাকা এবং সাথে থাকছে ৩ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এরপর আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি এখানে MSI ব্র্যান্ডের মাদারবোর্ড, MSI A520 MA পুরো একটি অফিসিয়াল মাদারবোর্ড রাখার ট্রাই করেছি। এই মাদারবোর্ডের দাম কিন্তু মার্কেটে ৭৫০০ থেকে ৭৮০০ টাকা মার্কেটে চলে। অফিসিয়াল মাদারবোর্ড যেহেতু আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মাত্র ৭,০০০ টাকার ভিতরে রাখার ট্রাই করেছি এই মাদারবোর্ডটি। মাদারবোর্ডে আপনারা চাইলে প্রসেসর আপডেট করতে পারবেন, চাইলে আপনারা র্যাম আপডেট করতে পারবেন, M.2 NVMe স্লট আছে, চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন। সব ধরনের আপডেট ফিচার সহ এই মাদারবোর্ডে রেখেছি এই বিলের সাথে। দাম ধরেছি মাত্র ৭,০০০ টাকা ওয়ানলি এবং সাথে থাকছে ৩ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে র্যাম হিসেবে চয়েস করেছি 8GB DDR4 3200 মেগাহার্টজের একটি মাইক্রন ব্র্যান্ডের একটি র্যাম চয়েস করেছি এই বিলের সাথে। আপনারা জানেন যে র্যামের দাম কিন্তু অনেক বেড়ে গেছে, যেখানে ৭,০০০ ৮,০০০ টাকা র্যামের 8GB র্যামের দাম হয়েছে, সেখানে কিন্তু আমরা চেষ্টা করছি বাজেটটা কমে আনার জন্য এবং 8GB DDR4 3200 মেগাহার্টজের মাইক্রন ব্র্যান্ডের 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ র্যামটি রেখেছি এই বিলের সাথে। দাম ধরেছি মাত্র ৪৮০০ টাকা ওয়ানলি। আর ব্র্যান্ড সম্পর্কে আপনারা মাইক্রন সম্পর্কে সবাই জানেন, মাইক্রন কিন্তু যেন তেন কোনো ব্র্যান্ড না, তারা কিন্তু র্যাম তৈরি করে, ম্যানুফ্যাকচারার হলো মাইক্রন। তো মাইক্রনের এই র্যামটি আমার কাছে মনে হয়েছে অন্য র্যামের তুলনায় অনেক ভালো এবং দামে অনেক কম আছে, এই জন্য রেখেছি এই বিলের সাথে। তো বেশ, র্যামের পরে আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আমরা এখানে একটু বাজেটটা কমানোর জন্য স্টোরেজ একটু রিকন্ডিশন রাখার ট্রাই করেছি, কারণ আপনারা জানেন যে একটা 256GB ভালো ব্র্যান্ড এসএসডি কিনতে হলে আপনাকে বাজেট 6,৫০০ থেকে 7,০০০ টাকা গুনতে হচ্ছে। বাট আমরা ভালো ব্র্যান্ড রাখছি, হেলথ কন্ডিশন ভালো রাখছি, ওয়ারেন্টি সহ 256GB কিংস্টোনের 10 NVMe রেখেছি এই বিলের সাথে। এটা কিন্তু 256GB Zen 3 NVMe, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, হেলথ 90+ থাকবে। এখন আপনারা চিন্তা করে দেখেন, এটা বাজার দরছি মাত্র ৩৬০০ টাকা। আপনারা কি এখানে রিকন্ডিশন নেবেন নাকি আপনারা চাইলে ব্র্যান্ড নিউ নিতে পারেন? ব্র্যান্ড নিউ নিলে মোটামুটি ৬,৫০০ টাকার মতো দাম হবে। তো আমরা চেষ্টা করছি এখানে বাজারটা প্রায় ৩,০০০ টাকার মতো কমানোর চেষ্টা করেছি। আপনারা চাইলে কিন্তু বাজারটা প্লাস করতে পারবেন এবং মাইনাস করতে পারবেন। আমি আসলে আমার কাছে মনে হয়েছে যেহেতু এখন দাম অনেকটা বেড়ে গেছে, সেক্ষেত্রে আসলে চেষ্টা করছি কমের ভিতরে রাখার ট্রাই করেছি। 256GB Zen 3 কিংস্টোন ব্র্যান্ড NVMe থাকবে, দাম ধরেছি মাত্র ৩৬০০ টাকা এবং সাথে থাকছে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো বেশ, আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে পাওয়ার সাপ্লাই বিষয়ে চয়েস করেছি হাই পাওয়ার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, রিয়েল ওয়াট 300 ওয়াট, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। পাশাপাশি নতুন সার্কিটের পাওয়ার সাপ্লাই, লং কেবলের পাওয়ার সাপ্লাই এবং এই কনফিগারেশন চলার জন্য খুব এনাফ হবে, এই জন্য রেখেছি এই পাওয়ার সাপ্লাইটি। হাই পাওয়ার যেহেতু নতুন একটা সার্কিটের পাওয়ার সাপ্লাই, আবার ওয়ারেন্টিও 2 বছর পাওয়া যাচ্ছে, বাজারটাও হাতের নাগালে, মাত্র ১৩০০ টাকা দাম ধরছি এই বিলের সাথে। তো বেশ, আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। সেই বিষয়ের সাথে কেসিন হিসেবে চয়েস করেছি হাই পাওয়ার ব্র্যান্ডের 1901BK, মানে ব্ল্যাক একটি কেসিন। 3টা 8GB ফ্যান থাকবে এবং এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সামনে কিন্তু টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, উপরে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে এবং একুরিয়াম মানের একটি কেসিন। বাজেট মোটামুটি ২৬০০ টাকা। আর ২৬০০ টাকা বাজেট অনুযায়ী দেখতেও যেমন একটা গেমিং ফিল দেবে, পাশাপাশি আমি মনে করি বাজারের মধ্যে সেরা একটি কেসিন, এই জন্য রেখেছি এই বিলের সাথে। তো বেশ, এই ছিল ৩৬,৫০০ টাকা বাজারের পিসি বিল। এরপর আমরা যে পিসি নিয়ে আলোচনা করবো, এটা বাজার রয়েছে মাত্র ৪৮,৫০০ টাকা। এখানে কিন্তু আমরা Ryzen 7 5700G একটি প্রসেসর ব্যবহার করেছি। Ryzen 7 5700G এই প্রসেসর কিন্তু আপনারা জানেন যে অনেক পাওয়ারফুল একটি প্রসেসর, কিন্তু 8 কোর 16 থ্রেড একটি প্রসেসর, 20 MB ক্যাশ। এই প্রসেসরটি কিন্তু আমি বলবো বাজারের মধ্যে একটি সেরা প্রসেসর, কারণ এটার সাথে ইন্টেলে কম্পেয়ার করতে গেলে আপনাকে ইন্টেল কোর i5 12 জেনারেশনে কম্পেয়ার করতে হবে, বাট সেটা কিন্তু দাম অনেকটা আরও বেশি। তো আমি বলবো যেহেতু কোর থ্রেড বেশি আছে বা গ্রাফিক্সটাও খুব স্ট্রং আছে, তো যারা অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে ভিডিও এডিটিং করতে চাচ্ছেন বা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন বা অনলাইন বেস কাজ করতে চাচ্ছেন এবং বিশেষ করে যারা গেমিং করতে চাচ্ছেন, তাদের জন্য এই প্রসেসরটি খুবই ভালো হবে বলে আমি আশা রাখি। এই প্রসেসরের দাম যদিও মার্কেটে 22,500 থেকে 22,800 টাকা, বাট আমরা এই বিলের সাথে স্পেশালি ডিসকাউন্টের দাম ধরেছি মাত্র 21,500 টাকা এবং সাথে থাকছে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো
তো বেশ আমরা মাদাবোর্ডের বিষয়ে আলোচনা করবো। সেই পিসিবির সাথে মাদাবোর্ড হিসেবে চয়েস করেছি MSI ব্র্যান্ডের B450 MA Pro Max 282 অফিসিয়াল মাদাবোর্ড। আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল হলোগ্রাম আছে এবং মাদাবোর্ডটি আমি মনে করি বাজারের মধ্যে সেরা একটি মাদারবোর্ড। এই মাদাবোর্ডটিতে আপনারা চাইলে বা পরবর্তীতে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, র্যাম 64 মতো র্যাম ম্যাক্স আপডেট করতে পারবেন, HDMI পোর্ট আছে এবং সব দিক থেকে ওভারঅল চিন্তা ভাবনা করলে বাজারে কিন্তু হাতের নাগালে। বাজার দর হয়েছে মাত্র 7,500 টাকা। তো 7,500 টাকা বাজারের মধ্যে বেস্ট একটি মাদাবোর্ড চয়েস করেছি এই বিলের সাথে। তো বেশ আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। যেহেতু 5700 জিপিসি বিল, আর যারা একটু প্রফেশনাল কাজ করেন তারা কিন্তু আসলে র্যামটা আসলে বেশি দরকার হয়, তাদের কথা চিন্তা ভাবনা করলে আমরা কিন্তু এখানে 8/16 জিবি মাইক্রন ব্র্যান্ডের র্যাম চয়েস করছি এই বিলের সাথে। কারণ যারা একটু ভিডিও এডিটিং করেন বা রেন্ডারিং এর কাজ করেন বা হাই প্রোফাইলের কাজ করেন তাদের জন্য আসলে র্যামটা একটু সবসময় একটু বেশি লাগে, তাদের কথা চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা 8/16 জিবি র্যাম রেখেছি। আপনারা চাইলে যে বাজারটা কমাইলে আপনারা কিন্তু একটা র্যাম মাইনাস করলে বাজারটা মোটামুটি 4800 মতো বাজার কমে যাবে। বাট আমার কাছে আমার অভিজ্ঞতা থেকে মনে হচ্ছে এখানে 16 জিবি র্যামটা আসলে দরকার, এই জন্য 16 জিবি র্যাম রেখেছি এই বিলের সাথে। দাম ধরেছি 4800 9,600 টাকা। 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। পাশাপাশি মাইক্রন যেহেতু এটা একটা ভালো ব্র্যান্ড এবং র্যাম ম্যানুফ্যাকচারার কোম্পানি হলো মাইক্রন, তো মাইক্রন র্যামটা খুবই ভালো, এই জন্য রেখেছি এই বিলের সাথে। তো বেশ র্যামের পরে আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। সেই পিসিবিলের সাথে স্টোরেজ হিসেবে একটু বড় রাখার ট্রাই করছি, কারণ আমি আগেই বলছিলাম কিন্তু প্রফেশনাল যারা কাজ করেন তাদের কিন্তু র্যাম এবং স্টোরেজটা বেশি দরকার হয়। তাদের কথা চিন্তা করে আমরা কিন্তু 512 জিবি একটা Zen 3 NVMe চয়েস করছি এই বিলের সাথে। এই NVMe রিকন্ডিশন রাখার ট্রাই করছি, কারণ নতুন NVMe দাম কিন্তু আপনারা জানেন যে 10,500 থেকে 11,000 টাকা। আপনারা চাইলে এখনও এটা চাইলে নতুনটা অ্যাড করতে পারেন, বাট আমি আসলে চিন্তা করছি বাজারটা কমানোর জন্য 256 জিবি একটা NVMe কিনতে গেলে প্রায় 6,000 টাকা বাজেট গুনতে হয়, সেখানে কিন্তু আমি 6,000 টাকার ভিতরে 512 জিবি Zen 3 NVMe রাখার ট্রাই করেছি। এবং রিড রাইট স্পিড সুপার পাবেন এবং এটা কিন্তু 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তো এখন চিন্তা করে দেখেন আপনারা কি 256 জিবি নতুন নেবেন নাকি 512 জিবি রিকন্ডিশন নেবেন। আমার কাছে মনে হয় যে যেহেতু হেলথ 95% বা এর প্লাস থাকে, আবার ওয়ারেন্টিও আছে, তাহলে অর্ধেক দামে অবশ্যই 512 জিবি নেওয়াটা দরকার, এই জন্য আসলে আমি 512 জিবি NVMe রেখেছি এই বিলের সাথে। তো এবার আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। সিপিসিবির সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা সেম হাই পাওয়ার রেটে 300 ওয়াট পাওয়ার সাপ্লাই রেখেছি। আপনারা চাইলে এখানে প্লাস মাইনাস করতে পারেন, বাট আমার কাছে মনে হয়েছে যে যেহেতু গ্রাফিক্স কার্ড বর্তমানে আমরা অ্যাড করিনি, এই জন্য আমরা আসলে 300 ওয়াট রেটে পাওয়ার সাপ্লাই রাখছি, যাতে এই পিসটা খুব ভালোভাবে চলে। পাওয়ার সাপ্লাইয়ের দাম ধরা হয়েছে মাত্র 1300 টাকা এবং সাথে থাকছে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো এবার আমরা সর্বশেষ কেসিনের বিষয়ে আলোচনা করবো। কেসিন হিসেবে চয়েস করছি ARSL লিজেন্ড 171 মডেল এটি কেসিন, 5টা ARGB ইনফিনিটি ফ্যান সহ একুরে মানে এটি কেসিন, সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, উপর কিন্তু ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে এবং 5টা ফ্যানে কিন্তু ARGB ইনফিনিটি সহ। সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে আমার কাছে মনে হয় বাজারের সেরা টিকেছেন, এই জন্য রেখেছি এই বিলের সাথে। দাম ধরেছি মাত্র 3300 টাকা অনলি। তো এবার সেই ছিল আজকের পিসি বিলের টোটাল ইনফরমেশন। বাজেট 36,500 48,500, যেটা আপনার বাজেটের মধ্যে মনে হয় যে ঠিকঠাক, আপনারা চাইলে কিন্তু সেটাই আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন, অথবা আমরা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড। ঢাকা নিউ এলিফ্যান্ট রোড এসে মার্কেটের নাম হলো সুবাস্ত আর্কেট আইসিডি ভবন, লিফটের 4-এ উঠবেন। লিফটের 4-এ উঠে 421 এবং 422 এই শব্দটি হলো লিনাক্স আইটি সলিউশন, এবং আসলে পেয়ে যাবেন আমাকে। আর যদি আপনারা সময় স্বল্পতার কারণে আসতে পারেন না বা আসতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়, তাদেরকে বলবো আপনারা নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে, মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করে নাম, মোবাইল নাম্বার বা ঠিকানা মেসেজ করে দিবেন। মেসেজ করে দিলে আমরা পিসটাকে রেডি করে টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের পিসি বিলের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিলের ভিডিওতে। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।